হ্যালো এভরিবডি, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে গাড়ি ভাড়া করে আমরা চলে এসেছি এমারাল্ড কেভ দেখতে। মানেটা হলো আমরা গাড়ি করে এসেছি উইলো লেকে, যেটা আর কি পার্ট অফ কলোরাডো রিভার। আর ওখান থেকে প্রায় 1.5 থেকে 2 মাইল অবধি কায়াকিং করে এসেছি। এরকম ছোটো ছোটো নৌকো মতন করে কায়াকিং করে এসেছি। আর এখন যাচ্ছি এমারাল্ড কেভ দেখতে। আর কেভটার নাম হচ্ছে এমারাল্ড কেভ কারণ জলটার রং পুরো এমারাল্ড কালার। তোমাদেরকে দেখাবো, আগে যাই, আমরা লাইনে দাঁড়িয়ে আছি এখন। ফাইনালি অনেকক্ষণ জলে ভাসার পরে মানে লাইনে দাঁড়িয়েছিলাম আমরা। এবার কি হয়েছে, আমি ভাসতে ভাসতে কেভের ভেতরে ঢুকে গেছিলাম আরেকটা গ্রুপের সাথে। এবার গ্রুপের গাইড যা অপমান করে বার করে দিল আমায়। যাই হোক, ফাইনালি লাইনে দাঁড়ানোর পরে আমাদের টার্ন এসছে, তা আমরা ভেতরে ঢুকেছি। ঢুকে দেখলাম এমন কিছুই না, জাস্ট জলটার কালার আর কি গ্রিন হয়ে থাকে যখন সূর্যের আলোটা পড়ে। ওই পারফেক্ট মর্নিং সানরাইজটা যখন হয় তখনই আর কি জলটার কালার পুরো গ্রিন হয়ে যায়, তার জন্য এটাকে এমারাল্ড কেভ বলা হয়। আর এখন অলরেডি 12:30 বেজে গেছে, তাই জন্য সেরকম গ্রিন কালার আর কি মনে হচ্ছে না। আমরা পিকচার নিলাম আর তোমাদেরকে এখন সারাউন্ডিংটা দেখাচ্ছি। লুক তো কখন কায়েক করে বেরিয়ে গেছে আগে, আর আমি টুকুর করে যাচ্ছি। হাত ব্যথা হয়ে গেছে পুরো কায়েক করতে করতে, দূর আর ভাল লাগছে না, তাই জন্য মাঝপথেই আমি একটু রেস্ট নিচ্ছি জলে। এই যে হাঁসগুলো দেখো কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছে। সো ফাইনালি কায়াকিং করার পরে সেই সকালবেলায় এসেছিলাম আমরা 8টার সময়, ঘুরে টুরে কায়াকিং করে ফাইনালি বেরোলাম আমরা লেক থেকে। এখন বাজে 2:30টার সময় আমরা গাড়ি নিয়ে আবার রওনা দিলাম 7 ম্যাজিক মাউন্টেন দেখতে, যেটা এখান থেকে অ্যারাউন্ড 40 মিনিটস ড্রাইভিং ডিস্টেন্স। আর সকালবেলায় আমরা এই গাড়িটা রেন্টে নিয়েছিলাম, তো এই গাড়ি করেই যাচ্ছি। সারাদিন লেকে ভাসতে ভাসতে পুরো গায়ে ট্যান পড়ে গেছে আমার যেমনি তেমনি লুকের। আর আজকে ওয়াটার কারেন্ট এত বেশি ছিল মানে কি বলবো, হাত পুরো ব্যথা হয়ে গেছে। আর প্রথমবার যখন আমরা কেভের দিকে যাচ্ছিলাম তখন পুরোপুরি মানে এগেনস্ট কারেন্ট আমরা স্ট্রাগল করে যাচ্ছিলাম। লুক তো তাও কায়েক করে বেরিয়ে গেছে আগে। আমি যেন আর পাচ্ছি না, আমার মনে হচ্ছে হাওয়া পুরো একদম পেছন দিকে ঠেলে দিচ্ছে। একটা যে পয়েন্টের একটা টার্নিং যখন করছিলাম মনে হচ্ছে যেন আমার পুরো পেছন দিকে ঠেলে দিচ্ছে। তো প্রায় বলতে পারো আজকে আমরা এগেনস্ট কারেন্ট কায়াকিং করেছি। আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে, কিন্তু ফেরার সময় কি হলো, আমরা ভেবেছি খুব ইজি হবে, কারণ এগেনস্ট কারেন্ট যখন যাওয়ার সময় হয়েছিল, ফেরার সময় হয়তো খুব ইজি হবে। বাট নোপ, হাওয়া পুরো থেমে গেল অটোমেটিক্যালি। বাধ্য হয়ে আমায় কায়েক করে আস্তে আস্তে আবার ফিরতে হলো। মাঝখানে তো আমি দাঁড়িয়েই প্রায় 15 মিনিটস মতন রেস্ট নিলাম। হাওয়াই আমায় ঠেলে দিচ্ছিল অল্প আধটু, ওই হাত ব্যথা হয়ে গেছিলো, আর ভাল লাগছিল না তখন। আমরা এখন যাচ্ছি 7 ম্যাজিক মাউন্টেন দেখতে। জানি না কেন 7 ম্যাজিক মাউন্টেন বলে, because these are not mountain at all. These are just like colorful rocks standing one top of each other. চলো যাওয়া যাক।
এখন আমরা হেঁটে হেঁটে সেভেন ম্যাজিক মাউন্টেনের দিকে যাচ্ছি অ্যান্ড এত দূর থেকে দেখে মনে হচ্ছে যেন খুবই ছোটো ছোটো হবে, বাট ট্রাস্ট মি, ইটস মোর দ্যান 30 feet হাইট। Picture time. ফাইনালি পিকচার টিকচার নেওয়া শেষ, এবার আমরা হোটেলের দিকে রওনা দেব, কারণ আজকে রাত্রে অনেক কিছু প্ল্যান আছে। আমরা হোটেলে গিয়ে চেঞ্জ টেঞ্জ করে রেডি হয়ে একটুকুনি রেস্ট নিলাম 30 minutes মতন, তারপরে এসে গেছি এখন হাই রোলারে চড়ার জন্য। হাই রোলার হচ্ছে বেসিক্যালি একটা বড় নাগরদোলা, যেটা থেকে আর কি ওপরে যখন যাবে, নাগরদোলাটা যখন ওপরে যাবে পুরো ভেগাস তুমি দেখতে পাবে, প্রতিটা হোটেলস তুমি দেখতে পাবে। আর নাগরদোলায় চড়ার আগে, মানে হাই রোলারে চড়ার আগে আমরা একটা বারে এসেছি মার্গারিটা নিতে। Try that. Thank you. Try that, my man. Sir. You know Amazing. You're gonna love it. 48. Call square. I appreciate that. Thank you, my man. পিকচার টিকচার নেওয়ার পরে আমরা এখন হাই রোলারের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, অ্যান্ড ওই যে আমাদের হাই রোলারের খাঁচাগুলো এক এক করে আসবে আর এক এক করে ছাড়বে। এখান থেকে আমরা একটু করে ঢুকে যাবো খাঁচার ভেতরে। All right, thank you. Good morning. ফাইনালি আমরা হাই রোলারের ভেতরে ঢুকে গেছি অ্যান্ড আস্তে আস্তে ওপরে যাচ্ছে, আর তোমাদের সাথে ভিডিওগুলো দেখাবো ওপর থেকে পুরো ভেগাস কীরকম দেখতে লাগছে। Welcome to the high roller.
Hit your nose. I did that. I wonder why Caesar's is so hard to get around. Look how massive it is. Yeah. There's two of them. Look. চকলেট। ফাইনালি হাই রোলার থেকে নেবে আমরা যখন হেঁটে হেঁটে সিজার প্যালেসের ভেতর দিয়ে যাচ্ছিলাম তখন দেখি আরেকটা কেকের ভেন্ডিং মেশিন। আজকে লুক বললো ও কেক খাবে, তাই জন্য আমরা একটা চকলেট কেক আর একটা নিউ ইয়র্ক স্টাইল রেড ভেলভেট চিজ কেক আর কি নিলাম এখান থেকে। কেক টেক নেওয়ার পরে আমরা এখন হেঁটে যাব, কোনো কিছুই খোলা নেই কারণ এখন বাজে রাত্র 12:30 মতন, ইয়েস প্রায় 1:10 বাজে এখন। অ্যান্ড তাই আমরা ভাবছি তাড়াতাড়ি করে স্ট্রিপে একটা হট ডগ প্লেস খোলা আছে আর কি, ওখান থেকে হট ডগ খেয়ে আর কেক তো আছেই, কেক টেক খেয়ে ঘুমোতে চলে যাব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব, তোমাদের সাথে দেখা হবে আবার কালকে সকালে। টিল দেন হ্যাভ আ গুড নাইট। প্রচণ্ড টায়ার্ড হয়ে রয়েছি, সেই সকালবেলায় উঠেছিলাম, উঠে কায়াকিং করতে গিয়ে আর ভাল লাগছে না, এখন মনে হচ্ছে না কখন গিয়ে বিছানায় গিয়ে শোবো আগে।